সুনামগঞ্জ ও সিলেট থেকে ধীর গতিতে পানি কমতে থাকায় দীর্ঘায়িত হচ্ছে দুর্ভোগ। অন্যদিকে উত্তরাঞ্চলে সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। ত্রাণ সামগ্রী ও বিশুদ্ধ পানির সংকটে চলছে হাহাকার। ছড়িয়ে পড়ছে ডায়রিয়া সহ পানিবাহিত রোগ ব্যাধি। প্রতিনিধিদের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা। সুনামগঞ্জে পানি কমতে শুরু হলেও দুর্ভোগ কমেনি বন্যার্তদের। শহরের কিছু এলাকায় বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হলেও অধিকাংশ এলাকা এখনও অন্ধকারে রয়েছে। নিত্যপণ্যের দাম বেড়ে যাওয়ায় বিপাকে বন্যা কবলিত মানুষ। ত্রাণের নৌকা দেখলেই সাতটিয়ে কাছে ছুটছেন বন্যার্তরা। খাবার ও বিশুদ্ধ পানির সংকটে বেশিরভাগ মানুষ। তবে বন্যার্তদের উদ্ধার ও ত্রাণ কার্যক্রম অব্যাহত রয়েছে। বাংলাদেশ কোস্ট গার্ড তাদের পর্যাপ্ত সংখ্যক বোট এবং ত্রাণ সামগ্রী দিয়ে আমাদেরকে এখানে নিয়োজিত করেছে। এছাড়াও পানিবন্দীদের উদ্ধার করে আশ্রয় কেন্দ্রে পৌঁছে দেওয়ার পাশাপাশি পরিবারের সদস্যদের নিখোঁজ আছে কিনা সেই বিষয়ে খোঁজ খবর রাখা এবং সার্বক্ষণিক পর্যবেক্ষণের জন্য কোস্টগার্ড সদস্য এবং ডুবুরি দল নিয়োজিত রয়েছে। সিলেট শহরে পানি কমতে শুরু হলেও অসহায় অবস্থায় দিন কাটছে নতুন করে প্লাবিত বালাগঞ্জ, বিশ্বনাথ ও ওসমানীনগর এবং ফেন্সিগঞ্জ সহ বেশ কয়েকটি এলাকার মানুষ। আশ্রয় কেন্দ্রেও পর্যাপ্ত খাবার পাচ্ছেন না দুর্গতরা। যার শরীরে জোর আছে গাড়ি লুট করে নিয়ে যাচ্ছে, এরকমই হচ্ছে। অনেক মানুষ আছে তার নিজ নিজ ঘরে রয়েছে, কিন্তু এদের দেখা যায় যে অসহায় অবস্থা পড়ে রয়েছে। হবিগঞ্জে বৃষ্টির পানি ও ওজানের ঢলে ১০০টি গ্রাম প্লাবিত হয়েছে। মন্দির, কালী মন্দির যা ডুবে গেছে এবং ঘরবাড়ি ডুবে গেছে। টাইম হলো ঈদের কিছুদিন আগে সামনে বন্যার কারণে কুড়িগ্রামেও সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি না হওয়ায় সীমাহীন দুর্ভোগে বানভাসীরা। ঘরবাড়িতে পানি ওঠায় উঁচু স্থানে এবং ঘরের মাচা ও নৌকায় বসবাস করছেন অনেকেই। সরকারি ও বেসরকারিভাবে ত্রাণ বিতরণ অব্যাহত থাকলেও না পাওয়ার অভিযোগ অনেকের। খুবই দুর্দশা, কারণ শুকনা খাবার নাই। আমরা নৌকার মধ্যে বসবাস করতেছি, শুকনা খাবার নাই, টিউবওয়েল দেওয়া আসলে সব তলায় গেছে। এদিকে কুড়িগ্রামে পানি প্রবেশ করায় ২৯৪টি প্রতিষ্ঠানে পাঠদান বন্ধ রয়েছে। বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে লালমনিরহাট, গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ ও জামালপুরে। পানিবন্দী লক্ষাধিক মানুষ। পানি কত বাড়ি তলা গেছে, পানি খেতে পারে না, কষ্ট পানি। ঘর দুয়ার ভেসে গেছে, বন্যা চতুর্পাশে নদী এলাকা বাড়ি। প্লাবিত জনগণ যাতে তাদের জীবনযাত্রায় কোনো ধরনের অসুবিধা না হয়, তাদের স্বাস্থ্য সুরক্ষা থেকে শুরু করে সকল বিষয়ে আমাদের পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট থেকে শুরু করে মেডিকেল টিম এবং সকল ধরনের ব্যবস্থাপনা আমাদের মাঝে আছে। টাঙ্গাইলে নতুন করে প্লাবিত হয়েছে বেশ কয়েকটি এলাকা। কিরণ মোস্তফা, জিটিভি নিউজ।